মিনিটও হয়নি ভিউটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আসল জায়গা এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। এই তো হিরো হিরো। গুড মর্নিং বন্ধুরা, চেরাপুঞ্জিতে আজকে আমাদের ডে টু বলবো না বা ডে 1 বলবো সেটা বুঝতে পারছি না, কারণ কালকে আমরা রাতে পৌঁছেছি। আর আজকে আমরা চেরাপুঞ্জি, এত ভালো ওয়েদার, কালকে সারা রাত বৃষ্টি পড়েছে আর এখন দেখো ঝলমলে আকাশ, পুরো মনে হচ্ছে শরতের পেঁজা পেঁজা তুলো আকাশে উড়ে বেড়াচ্ছে। তবে একটু আগে আবার একটু বৃষ্টি পড়ছিল। এইটাই তো হচ্ছে মেন স্পেশালিটি অফ চেরাপুঞ্জি। তো আজকে আমরা এখন অনেকগুলো জায়গায় ভিজিট করার প্ল্যানে আছি। ডাউকি ভিলেজ আছে, লিভিং রুট আছে, কত জায়গা করতে পারবো জানি না, কারণ কি আমাদের প্রত্যেকের শরীরের কন্ডিশন পুরো ঢিলা হয়ে গেছে। আর তো এখন আমরা বেরিয়ে গেছি, দাদা এসে গেছে গাড়ি নিয়ে। তো চলো দিনটা তোমাদের সাথে এইভাবে শুরু করি, ভীষণ মজা করে। তো দেখতে থাকো। সিনারিটা দেখতে পাচ্ছ যে জাস্ট বাড়ি থেকে বা হোটেল বলবো না, বাড়ি বলবো না, হোমস্টে থেকে বেরিয়ে আমরা এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, মানে 5 মিনিটও হয়নি ভিউটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর সিরিয়াসলি যে কত আর শ্যুট করবো, যে দেখবো না তোমাদেরকে দেখাবো, আমি কনফিউজড হয়ে যাচ্ছি এই দুটোর মাঝখানে। আর এত ভালো লাগছে এখানটা একবার না দাঁড়িয়ে, এই পোর্শনটা না দেখেই তোমাদেরকে ওয়েট করতে পারলাম না। আমার এই মুখটা আজকে না দেখে এটাকে এক্সকিউজ করে জাস্ট দেখো এই সুন্দর ডাউকি লেকটা। এই হচ্ছে আমাদের ইন্ডিয়া। আর ওই দূরে তোমার যদি দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট মানুষগুলো, তারা হচ্ছে বাংলাদেশ। সেই জায়গাটা হচ্ছে বাংলাদেশ, তারা হচ্ছে বাংলাদেশি। মানে আমি এখন ইন্ডিয়াতে থেকে আমি দেখতে পাচ্ছি সেই বাংলাদেশকে, যেখানে সেই বাংলাদেশিরা রয়েছে। সত্যি বলছি, আমার একটু ওয়াটার ফোবিয়া আছে, নইলে কিন্তু আমি ওই নিচে নেমেও ডাউকি লেকে বোটিং করার খুব ইচ্ছে ছিল। আমার বন্ধুরা গেছে, বাট আমি বাবাই আরও 2-3 জন যাইনি। আর তার সাথে দেখো একদিকে হচ্ছে লেক, এখানে হচ্ছে লেক, আর এখানে হচ্ছে উঁচু পাহাড়। এই তো হিরো হিরো। ডাউকি লেক তথা বাংলাদেশকে টাটা করে আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখনও ঠিক জানি না, যতদূর সম্ভব লিভিং রুট যাচ্ছি না, এখন লিভিং রুট যাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি ডিস্কো রোড দিয়ে, কারণ পুরো রোডটাই এতটাই অফ রোডিং যে একবার এদিকে শেক হচ্ছে, একবার এদিকে শেক হচ্ছি, একবার এদিকে শেক হচ্ছে, একবার ওদিকে শেক হচ্ছি, এইভাবে যাচ্ছি। আর তোমরাও বুঝতে পারবে কথা এই স্টার্ট হয়ে গেছে কিন্তু অলরেডি। তো কথা বলতে বলতে তোমরা এটা ফিল করতে পারবে যে রোডটা কতটা অফ রোডিং। এখানকার ড্রাইভার দাদা যারা আছে তাদের হাত এতটাই পোক্ত যে কি বলবো, আমি তো হলে এখানে থাক গাড়ি, আমি চললাম হেঁটে পারি, এটাই হতো আমার স্লোগান। তো চলো এরপরে যাব তোমাদেরকে নিয়ে লিভিং রুটে। আর জানি না কতটা যেতে পারবো, শুনেছি প্রচুর সিঁড়ি, আর আফটার কোভিড শরীরের স্ট্রেন পুরো আমার একদম চলে গেছে। তো দেখা যায়, হোপ ফর দ্য বেস্ট। ছোট
কোথায় এসেছি তার আগে একটু এখানে পোস্টারটা দেখে নাও, জায়গাটার নাম কি, বরহিল। আর এই জায়গাটা দেখানোর সাথে সাথে আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিয়েছি আসল জায়গা। এই হচ্ছে ফলস। ভাবতে পারিনি এত সুন্দর একটা ফলস আমি রাস্তার মাঝখানে দেখতে পাবো, যেটা আমাদের ডেস্টিনেশনের মধ্যে ছিল না। বাস তোমরা বলো বন্ধুরা এটা কেমন লাগছে, জানি না তোমরা আমার কথা খুব ভালো শুনতে পাচ্ছ কিনা। আমি হাঁপিয়ে যাচ্ছি এত জোরে কথা বলতে বলতে, সিরিয়াসলি বলছি মেঘালয়ে আসাটা কিন্তু সার্থক। ব্যাকের ওখানে হচ্ছে ফলস, তোমাদের এখানে দেখালাম আমি বোরফিল ফলস। আর জাস্ট এইদিকে সিনারিওটা দেখো, যে এইদিকে উঁচু পাহাড় আর উঁচু উঁচু গাছ, আর তার মাঝখানে এই রাস্তা। আজ দিনটাই সত্যি শুরু হয়েছে এমন সুন্দর সুন্দর জায়গা দেখার মাধ্যমে, যেগুলো বলে বোঝানো সম্ভব না। যেমন আজকে এই বোরফিল ফলস যেটা দেখলাম আমরা, এটা কিন্তু আমাদের ঘোরার লিস্টের মধ্যে ছিল না, তবুও এই সুন্দর অভিজ্ঞতা আমার জীবনের মধ্যে কিন্তু একটা সুন্দর মেমোরি হিসাবে থেকে গেল। যেখানে সবচেয়ে সুন্দর পরিষ্কার ভিলেজ আছে। তো এখানে এসে আমাদের সবার আগে মনে হলো যে আমরা খাবো, কারণ আমরা সেই সকালবেলা ম্যাগি খেয়ে এসেছিলাম, আর এখানে এসে লাঞ্চ করবো না এরকম তো হতেই পারে না। তো লাঞ্চ অর্ডার করেছি রুটি আর চিকেন, তো সেই কারণে একটু ওয়েট করছি। আর এরপর এখানটা হালকা ফুলকা দেখে আমরা বেরিয়ে যাবো। যাচ্ছি না বিকজ শরীরটা ঠিক ভালো লাগছে না, অনেক জার্নি কয়েকদিন ধরে হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি আফটার কোভিড শরীরটা একটুতেই না মানে হাঁপিয়ে উঠি আমি। তো বেগার শরীরটা খারাপ করে লাভ নেই। তো আমার কয়েকজন বন্ধু গেছে, আমি বাবাই সুমন আর সুপ্রিয় চারজনে গেলাম না, বাকি 3 জন গেছে। তো এই যে এখান থেকে সিঁড়িটা উঠে যাচ্ছে, এটা হচ্ছে লিভিং রুটের রাস্তা, একদম ওপরে যেতে হবে, যেটা মনে হয় না আমার পক্ষে ঠিক একটা সুবিধা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি এত সুন্দর সুন্দর ভিউ আজকে দেখেছি, এরপরে নতুন করে ভিউ দেখার আর এই মুহূর্তে আর ইচ্ছে করছে না। তো একটার পর একটা গাড়ি চলে আসছে সবাই দেখার জন্য, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে বকবক করছি। আর লিভিং রুট দেখতে এসে এখানে শপিং হবে না এটা তো হয় না। তো দেখতে পাচ্ছ এখানে অনেক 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 স্টল আছে, এখানে আনারস বিক্রি হচ্ছে, অনেক ফ্রুটস বিক্রি হচ্ছে, শশা বিক্রি হচ্ছে, প্লাস বেতের জিনিসপত্র প্রচুর কিছু সেল হচ্ছে। তো এইগুলোই দেখছি, এনজয় করছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে নেক্সট ডে। কালকে এসে আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ বুঝতেই পারছো বন্ধুরা আড্ডা মারার টাইম পাইনি। আমাদের লাস্ট ডে অফ চেরাপুঞ্জি। স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেছি, তো এখন চুল টুল আঁচড়াইনি, তো এখনই বেরিয়ে যাবো একটু পরে টিফিন খেয়ে। তো দেখো আসবো করছিলাম, আর আস্তে আস্তে দিনটা শেষ হয়ে গেল, মানে আমাদের ট্রিপটা শেষ হয়ে গেল। কালকে আমাদের ফিরে যাওয়ার পালা। মন খারাপ লাগছে, আর মন খারাপের পাশাপাশি ভালো লাগছে, বিকজ শ্যাডোকে অনেক দিন দেখিনি, বাচ্চাটা আমার অনেক দিন ওয়েট করছে মোনাকে ছেড়ে। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি না, কারণ এরপরে শুরু হচ্ছে নেক্সট ডে অফ শিলং ট্রিপ। তো চলো দেখা হবে নতুন দিনে নতুন একটা ব্লগে, নতুন একটা সিরিজ নিয়ে। টাটা, বাই বাই।